কাতলা মাছের মিষ্টি কালিয়া, নামটা একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ, টেস্টটাও কিন্তু অসাধারণ। চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নেবে হালকা করে, তারপর সেই তেলেই অ্যাড করে দেবে গরম মশলা। আর এখানে মশলা গ্রাইন্ড করে নেবে কিছুটা লঙ্কা, জিরে আর হলুদ, ভালো করে মশলা বেটে নেবে। তারপর কড়াইতে দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে তারপর অ্যাড করবে কিছুটা সামান্য তেল, তাতে মশলাটা বেশ সুন্দর কালার আসবে আর দেখতেও সুন্দর হবে। আর এখনই অ্যাড করবে মেন যেটা এটার শো স্টপার, সেটা হলো মিষ্টি দই। টক দই তো আমরা ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে মিষ্টি দই আর কিছুটা কিশমিশ অ্যাড করবে। তারপর মশলা কষিয়ে কিছুটা জল অ্যাড করে আগের থেকে ভেজে রাখা মাছ তাতে অ্যাড করে দেবে। তারপর ঝোলের মধ্যে মাছগুলোকে ভালো করে ফুটিয়ে যতটা গ্রেভি খাবে ততটা নামিয়ে সার্ভ করে দাও। একবার ট্রাই করো, দেখো এর টেস্ট কেমন। আমি বাজি রেখে বলতে পারি তোমাদের ভালো লাগবেই লাগবে। সাবস্ক্রাইব করো।